আপনি বলেছিলেন নিজের যত্ন নিও, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন আমার জন্য তোমার নিজের যত্ন নিতে হবে। আপনি বলেছিলেন রাত জেগো না, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলবেন তোমার প্রতি নির্ঘুম রাতে আমি সঙ্গ দেব। আপনি বলেছিলেন ঠিকমতো ওষুধ খেও, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন আমার ভালো লাগার জন্য তোমার সুস্থতা প্রয়োজন। আপনি বলেছিলেন স্বপ্ন পূরণ করো, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন আমি তোমার সব স্বপ্ন পূরণের সাক্ষী হতে চাই। আপনি বলেছিলেন সফল হও, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন আমি তোমার ব্যর্থতাতেও পাশে থাকব। আপনি বলেছিলেন ভালো থেকো, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন তোমার ভালো থাকার দায়িত্ব আমি নিলাম। আপনি বলেছিলেন সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি চেয়েছিলাম আপনি বলেন চিন্তা করছো কেন, আমি তো আছি। কি ভাবছো, মনে পড়বে না? পড়বে। এক যুগ পরে হলেও আমার কথা তোমার মনে পড়বে। তখন অনেক আফসোস হবে তোমার যে তুমি কাকে হারিয়েছ। একদিন উপলব্ধি করতে পারবে তোমার জীবনে কেউ একজন ছিল যে তোমাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল। স্বার্থের এই পৃথিবীতে তুমি একদিন টের পাবে কেউ একজন ছিল যাকে তুমি শত অবহেলার পরেও, কত কষ্ট দেওয়ার পরও তোমার সাথে থেকে যাওয়ার জন্য বায়না ধরেছিল। জানো পাখি, এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। সবার ভালোবাসার পেছনে কোনো না কোনো স্বার্থ বা উদ্দেশ্য লুকিয়ে থাকে। এই পৃথিবীটা স্বার্থে ঘেরা, অথচ দেখো তোমাকে আমি বিনা স্বার্থে ভালোবেসেছি। হয়তো আমারও কিছু স্বার্থ ছিল, সেই স্বার্থগুলো কি জানো? সেই স্বার্থগুলো হলো তোমার প্রতি আমার ভালোবাসা। তোমাকে পেলে আমার জীবনে সবচেয়ে বড় স্বার্থ হাসিল হতো। সেই স্বার্থের পিছনে লুকিয়ে আছে আমার অজস্র ভালোবাসা। নিজের ভালো নাকি পাগলেও বোঝে, তুমি বোঝো না কেন? বুঝবে, তুমি বুঝবে। যেদিন দেখবে স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, সেই দিন বুঝবে তুমি আমি ঠিক কী ছিলাম তোমার জীবনে। কিন্তু আফসোস, কোনো লাভ হবে না তখন। তুমি চাইলেও আর ফিরিয়ে নিতে পারবে না আমাকে তোমার জীবনে। তুমি তো চলেই গেলে, কিন্তু রেখে গেলে তোমার হাজারো ভয়ঙ্কর স্মৃতি। তোমার সাথে ওগুলো নিয়ে যেতে তুমি নেই। তোমার হাজারো স্মৃতিগুলো নিয়ে কত শত ছন্দ সাজাই, তুমি আসবে না, আমার হবে না। এই মহাসত্য জেনেও নিজেকে অপেক্ষা করাই কি বিশ্রী অনুভূতি না? অচল নৌকা দেখেছ, যে জলপ্রবাহে এক স্থল উঠেও আটকে যায় আর জলে নামতে পারে না। স্থলের রোদ পড়ে বৃষ্টিতে ভিজে ধীরে ধীরে ক্ষয় হতে থাকে। আমিও তেমন তোমার ভালোবাসায় আটকে পড়েছি, ফের জলে নামতে পারছি না, ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছি। সব কিছু মানিয়ে নিয়েছে, তারপরেও কেন এত কষ্ট হয় আমি জানি না। তুমি আমার হবে না কখনো, তারপরও এত কেন মায়া তোমার প্রতি? আচ্ছা, ভালোবাসলেই কি ঠকতে হয়, নাকি তোমার কাছে ঠকে গিয়ে এমনটা মনে হয়?